হাই গাইস, ব্যাক টু মাই নিউ ভিডিও। আজকে আপনাদের আমি সেই মডেলে একটা ভুটভুটি দেখাবো। চলে যাচ্ছিস কেন? রাহুল আয় আয়, কাম কাম। একদম পিকআপের মতন একদম সামনে বডি একদম লাগানো, আর পিকআপের চাকা আছে, রিং আছে, সিট আছে, গিয়ার বক্স পিকআপের আছে। একদম হেভি মডেলের গাড়ি। হ্যাঁ, কন্ট্রোলারটাই নয়, সেই মডেলে হেভি করে বানানো আছে। कैसा गाड़ी है? হে মানুষ পাগলা কবে রে। চ